হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক সুন্দর একটি প্লেসে চলে এসেছি বন্ধুরা। তো এখানে আমি কিছু ভেহিকেলস এই বাগানের মধ্যে থেকে তোমাদের কালেক্ট করে দেখাবো। তো বন্ধুরা, চলো শুরু করি। তো কালেক্ট করতে যে আমাদের প্রথমে যে একটি কার্টুনের দরকার, সেই কার্টুনটা কিন্তু আমরা প্রথমে পেয়ে গেছি বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি বসুন্ধরার কার্টুন। তো এই গাছের উপরে বন্ধুরা আমরা অনেক সুন্দর একটি ভেহিকেলস দেখতে পাচ্ছি। এই ভেহিকেলসটি হচ্ছে একটি রেসিং কার। তোমরা দেখতেই পাচ্ছ অনেক গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর। ওয়াও, নাইস একটি রেসিং কার। এটিকে আমাদের কার্টুনের মধ্যে কালেক্ট করব এবং বন্ধুরা আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, এই গাছের এইখানেও আমরা একটি রেসিং কার দেখতে পাচ্ছি। ওয়াও, রেড কালার, সিলভার কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর এই রেসিং কারটি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটি আমার অনেক পছন্দের একটি কার। তো আমরা এটিকে এখানে কালেক্ট করে নিই এবং আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, ও হো, দেখো এই গাছের মধ্যে কিন্তু আরেকটি ভেহিকেলস আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, ও হো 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 হো, স্পাইডার 3D কার। ও হো, নাইস। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু অনেক মজবুত একটি কার বন্ধুরা। তো এটিকেও আমরা কালেক্ট করে নিব এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো ফ্রেন্ডস, আজকে শুধু আমরা গাছ থেকে কিন্তু এই ভেহিকেলসগুলো কালেক্ট করব। ওয়াও, দেখো বন্ধু, কত উপরে একটি ভেহিকেলস দেখা যায়। ও হো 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 হো, ওয়াও, নাইস একটি জাম্পার কার। দেখো বন্ধু, অনেক কালার কম্বিনেশনে কিন্তু অনেক মোটা চাকা। তো তোমরা দেখতেই পাচ্ছ নাইস একটি জাম্পার কার। এটিকেও আমরা কালেক্ট করে দিলাম। তো ফ্রেন্ডস, আমরা এখানকার ভেহিকেলসটি কালেক্ট করছি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আবারও কিন্তু আমরা আরেকটি গাছে অনেক সুন্দর একটি র্যাপ সুপার বাস দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু দেখতে পাচ্ছ নাইস একটি র্যাপ সুপার বাস। ও হো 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 হো, কত সুন্দর ব্ল্যাক এবং নাইস কম্বিনেশন করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কালো এবং কমলা কালার, অনেক সুন্দর। ওয়াও, নাইস কম্বিনেশন। তো এটিকেও কিন্তু আমরা এখানে কালেক্ট করে নেব এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর আরেকটি কথা যেটি আমি সবসময় বলে থাকি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো বন্ধুরা, তারপরে যে গাছের উপরে আরেকটি ভেহিকেলস দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি স্পোর্টস বাইক। এই স্পোর্টস বাইকটি কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। ওয়াও, ইয়েলো এবং ব্ল্যাক কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি স্পোর্টস বাইক। তো এটিকেও আমরা আমাদের বাস্কেটে কালেক্ট করে নিব এবং সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো এই কথা বলতে বলতে কিন্তু আমরা সামনে অনেক সুন্দর আরেকটি বেকু গাড়ি পেয়ে গেছি। ওয়াও, দেখো বন্ধু, একটি জিসিবি কার। নাইস একটি জিসিবি কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। ওহো, হোয়াইট, রেড এবং ইয়েলো কালার কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর এই জিসিবি কারটি। তো এটিকেও আমরা কালেক্ট করে নিব। তো ফ্রেন্ডস, আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর আরেকটি গাছে কিন্তু নাইস একটি ভেহিকেলস। ওহো, এটা হচ্ছে একটি পুলিশ পিডি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর এই পুলিশ পিডি। এটিকেও আমরা কালেক্ট করে নিলাম এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই। গুড বাই।